আসসালামু আলাইকুম, ওয়েলকাম টু মাই এম সার্ভিস জোনের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। আমি আপনাদের দেখাবো একটি 20 ইঞ্চি নেট ফ্যানের বডি চলে না, কি কারণে চলে না এইটা আমি পুরো তুলে ধরবো। আমি খোলার পরে দেখি এই ফ্যানটির বুশ নষ্ট হয়ে গেছে, যার কারণে আর্মেচার কয়েলটা আর হয়ে গেছে। আর্মেচারটা সেই আর্মেচারটা ঠিক করার জন্য আমি পুনরায় দুইটি নতুন বুশ কিনে এইটিকে স্থাপন করে ফ্যানটিকে পুনরায় আবার চালু করব। এই ভিডিওটি না টেনে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট শেয়ার করুন, আমাদের চ্যানেলের সঙ্গে থাকুন, তাহলে আপনি অনেক কিছুই শিখতে পারবেন, জানতে পারবেন।